একটা সম্পর্ক যখন চার দেয়ালের মধ্যে গুমরে মরে, একসঙ্গে থেকেও দুটো মন যখন দূরে সরে, বন্ধ হয়ে যায় একে অপরের খোঁজ নেওয়া, মরে যায় যত্নে সাজিয়ে রাখা ইচ্ছেরা, শুরু হয় কথার পিঠে কথা, বাড়তে থাকে দূরত্ব, শেষ হয় প্রত্যাশা, দিন যায় রাত যায়, মনের কোণে এক রাশ অভিমান জমা হয়, সেই অভিমানের স্তূপ থেকেই দুটো মনে কালো মেঘ ঠাই পায়, মেঘের গর্জন বাড়তে থাকে, বৃষ্টি নামে বুকে যায়। ঠিক তখনই সম্পর্কটা কখন যেন প্রাক্তনের তকমা পায়, জীবন শুরু হওয়ার আগেই শেষ হয় একটি অধ্যায়। আমরা বহু এমন মানুষ দেখি যারা একটা সময়ে দুজন দুজনকে খুব ভালোবেসে কাছে আসে, কোনো এক তারা ঝলমলে সন্ধ্যায় একে অপরকে কথা দেয়, আমি আজীবন থাকব শুধু তোমারই পাশে। সেই প্রিয় মানুষটাই হঠাৎ একদিন জানায়, তোমার আমার মধ্যে ভালোবাসাটা আর আগের মতো নেই, তুমি অনেক বদলে গেছ, আমি তোমার দেখে আর শিহরণ অনুভব করি না, তোমার উপস্থিতি আমার মনে আর দোলা দেয় না, তোমার না থাকাতেও আমি কষ্ট পাই না, তাই আমাদের পথটা এবার আলাদা হওয়া উচিত। তাতে করে সম্পর্ক না থাকলেও কিছু স্মৃতি থাকবে, কিন্তু এভাবে একসঙ্গে থাকলে সেই স্মৃতিগুলোও ক্ষয়ে যাবে। অপর প্রান্তে থাকা মানুষটা যখন তার প্রিয় মানুষের মুখে এই কথাগুলো শোনে, তখন তার মনে কষ্ট থেকেও অভিমান তাকে বেশি খোঁচাতে থাকে, অপমান নামে একটি শব্দ তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে, সেও তখন রাগে দুঃখে জানিয়ে দেয়, হোক না পথ আলাদা, ক্ষতি কি তাতে, কিন্তু মনে মনে সে গুমড়ে কেঁদে ওঠে, মনের মধ্যে থাকা একটি মন বলতে থাকে, হ্যাঁ আমি মানছি, আমি ছিলাম একটু অভিমানী, একটু রাগী, কিছুটা সন্দেহপ্রবণ, খানিকটা বদমেজাজি, তোমার ফিরতে দেরি হলে আমার টেনশন বাড়ত, কিন্তু তুমি আমার সেই টেনশনের ভ্যালু কখনো দিতে না, তখন আমার রাগ আরও হতো, আমি তোমায় আঘাত দিয়ে কথা বলতাম, তুমি তখন আমার কথাগুলোকেই ধরতে, আমার মনের কষ্টকে নয়। হ্যাঁ এটাও ঠিক, মাঝে মাঝে আমি তোমাকে একটু শাসনও করে ফেলতাম, তুমি ভুল পথে যদি চলে যাও এই ভয়ে তোমাকে বুকের মধ্যে আঁকড়ে রাখতে চাইতাম, কিন্তু তুমি বিশ্বাস করো আমি একটুও ভাবিনি, তুমি এতে হাঁপিয়ে উঠেছ, আমার থেকে দূরে সরেছ। হ্যাঁ আমি এক কথা দুবার বলতাম, তোমার ওপর অভিযোগও করতাম, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে নিজের মানুষ ভাবতাম, আমি জানতাম তোমার ওপর অভিমান করা যায়, অভিযোগ করা যায়, রাগা যায়, ঝগড়াও করা যায়, কিন্তু ছাড়া যায় এটা আমি কখনোই জানতাম না। ভালো থেকো প্রিয়, ভুলে যেও আমায়, তবে কোনোদিনও ভুলতে পারবে না এমন তোমায়, আমি অনেক কাঁদব, বৃষ্টির মাঝে একা হাঁটব, তোমার নেশা ভুলতে নেশাও করব, তবে প্রাক্তন তকমাটা গায়ে মেখে চলো এবার আমরা জাস্ট বন্ধু হয়ে থাকি, মাঝে মাঝে কফি শপে আড্ডাতে আসি, প্লিজ এই বোকা বোকা কথাগুলো আমায় বলতে এসো না, কারণ বন্ধুত্বের মধ্যেও একটা ভালোবাসা থাকা চাই, বন্ধুত্ব কোনো প্রফেশন নয়, তাই কথা দিলাম আর কখনো আমি তোমায় ছুতে আসবো না, আর কখনো আমি তোমায় ভালোবাসবো না।